সবাই আসসালামু আলাইকুম। Itel S23 Plus unboxing and review video দেখছি। ভিডিওর সাথে থাকুন ফুল ভিডিওটা দেখার জন্য। প্রথম বক্সটা খোলার পরে পাচ্ছি আমরা একটা কভার, আবার তৃতীয় নম্বরে একটা কভার, সে আকর্ষণীয় ফোনটি। ফার্স্টে 18 ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছি আমরা, এবং পিন ইজেক্টর, হেডফোন পাচ্ছি, চার্জার কেবল, এরপরে কভারের ভিতরে থাকছে ফাইবারের ব্যাক কভার, যেটা ফোনের ব্যাক কভার হিসেবে থাকবে। যারা করতেছিলাম সেই কার্ভ ডিসপ্লের ফোনটিকে এখন আনবক্সিং করব। ডিজাইনটা খুবই গর্জিয়াস, 7.9mm থিকনেস, ওয়েট 170 গ্রাম, এবং ডিসপ্লে সাইজ 6.78 ইঞ্চি ডিসপ্লে, AMOLED ডিসপ্লে পাচ্ছি, রেগুলেশন 1080x2400 পিক্সেল, PPI 388, এবং কন্টেন্ট গ্লাস 5, 500 solid on display, fingerprint in display, selfie camera 32 megapixel, এবং telephoto 1.8, rear main camera 15 megapixel, telephoto 1.6, এবং ultra wide angle 0.8 megapixel, feature LED flash, video resolution 1080p 30 fps, sound 3.5mm jack, পাশাপাশি কন্টিনিউটি, ব্লুটুথ, GPS, NFC সাপোর্টেড, তার সঙ্গে আরো USB Type-C 2.0 এবং OTP সাপোর্টেড। 5000 mAh বিগ ব্যাটারি থাকছে, বিগ RAM 8GB and extended RAM 8GB, টোটাল 16GB RAM, এবং বিগ ইন্টারনাল মেমোরি 256GB। চিপসেট ইউনিসক টাইগার T616 12nm চিপসেট, CPU অক্টোকোর 2.0 GHz, GPU মালি G57 Ampion, Android ভার্সন 13, Itel OS, কালার দুইটা থাকছে, এলিমেন্ট ব্লু অ্যান্ড লেক সায়ন, কালার দুইটি খুবই সুন্দর। অফিসিয়াল 1990 প্লাস ভ্যাট, গুড ফিচার আন্ডার বাজেট, গুড ডিজাইন, ক্যামেরা অ্যান্ড কালার্স। আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। থ্যাংক ইউ।